নাটকের গতি প্রবাহিত হয়েছে ত্রিপুর রাজ্যের এক ধর্ম সংকটকে কেন্দ্র করে। ঘটনার একদিকে আছেন মহারাজ গোবিন্দমাণিক্য তার মহান বিবেক নিয়ে, আর অন্যদিকে দাঁড়িয়ে ধর্মের ধ্বজাধারী রাজপুরোহিত রঘুপতি, যার অন্ধ ধর্মবিশ্বাস ক্রমশ অতিক্রম করতে চায় তার অন্তরের প্রবল স্নেহকে। আর ঠিক সেইখানেই প্রাসঙ্গিক নায়ক জয়সিংহ, যার ক্রমাগত অন্তরের দোলাচল এই নাটকের প্রাণ। সমান্তরালে অপর্ণার উপস্থিতি যেন মুক্তময়ী বিবেক। রানী গুণবতীর উপস্থিতি প্রমাণ থাকে তমসোমা জ্যোতির্গময়ের দিকে যাত্রা হিসেবে। বিসর্জন নাটকে এইভাবেই ক্রমে বিসর্জিত হয়েছে মানুষের অন্তরের দেশ, হিংসা, লোভ, আর শেষ পর্যন্ত প্রতিষ্ঠিত হয়েছে চিরন্তন শান্তি ও প্রেম। সেই শাশ্বত আশার দিকে তাকিয়েই আজ 2026-এ আমাদের উপস্থাপনা বিসর্জন নাটকটির সংক্ষিপ্ত রূপ, যেখানে গোবিন্দমাণিক্য সুব্রত, রঘুপতি জিষ্ণু, জয়সিংহ অরিজিৎ, অপর্ণা ঋতু, রানী গুণবতী সুললিতা ও শব্দে ইন্দ্রনীল। বুঝিতে পারে বলো, পাষাণতনা ইচ্ছাময়ী, সুখ দুঃখ তার ইচ্ছা, ধৈর্য ধর। এবার তোমার নামে মার পূজা, প্রসন্ন হইবে শ্যামা। এ বৎসর পূজার বলির পশু আমি নিজে দিব, করিনু মানত। মা যদি সন্তান দেন, বর্ষে বর্ষে দিব তারে 100 মহিষ, 300 ছাগ। কি আদেশ মহারাজ? ক্ষুদ্র ছাগ শিশু, দরিদ্র এ বালিকার স্নেহের পুত্তলি, তারে নাকি কেড়ে আনিয়াছ মার কাছে বলি দিতে? এ দান কি নেবে জননী প্রসন্ন দক্ষিণ হস্তে? কেমনে জানিব মহারাজ? হ্যাঁ গো অপর্ণা, কেন তুমি কাঁদিতেছ? আপনি নিয়েছে যারে বিশ্বমাতা, তার তরে ক্রন্দন কি শোভা পায়? কি তোমার বিশ্বমাতা? মোর শিশু চিনিবে না তারে? মা হারা শাবক, জানে না সে আপন মাইরে। মা তাহারে নিয়েছে, মিছে কথা, রাক্ষসী নিয়েছে তারে। ছি ছি, ও কথা এনো না মুখে। মা, তুমি নিয়েছো কেড়ে দরিদ্রের ধন? রাজা যদি চুরি করে, শুনিয়াছি নাকি আছে জগতের রাজা। তুমি যদি চুরি করো, কে তোমার করিবে বিচার? মহারাজ, তুমিই বলো। বৎসে, আমি বাক্যহীন। এত ব্যথা কেন, এত রক্ত কেন, কে বলিয়া দিবে মরে? এই যে সুমানবে রক্ত চিহ্ন দেখি, এই তারই রক্ত। ওরে ওরে বাঁচনি আমার। আজন্ম পুজিনু তোরে, তবু তোর মায়া বুঝিতে পারিনি। করুণায় কাঁধে প্রাণ মানবের, দয়া নাই বিশ্ব জননীর। তুমি তো নিষ্ঠুর নহ। আখি প্রান্তে তব অস্ত্র ঝরে মোর দুঃখে। তবে এসো, তুমি এই মন্দির ছেড়ে চলে এসো, তবে ক্ষম মরে।
করেছি তোমার। রাজার ভাণ্ডারে এসেছি বলির পশু সংগ্রহ করিতে। মন্দিরেতে জীববলি এ বৎসর হতে হইল নিষেধ। এ কি স্বপ্নে শুনি? স্বপ্ন নহে প্রভু, এতদিন স্বপ্নে ছিল, আজ জাগরণ। বালিকার মূর্তি ধরে স্বয়ং জননী মোরে বলে গিয়েছেন, জীব রক্ত সহেলা তার। এতদিন সহিল কি করে? সহস্র বৎসর ধরে রক্ত করেছেন পান, আজই এ অরুচি। করেননি পান, মুখ ফিরাতেন দেবী। করিতে শুনিত পাত তোমরা যখন। মহারাজ, কি করিছ ভালো করে ভেবে দেখো। শাস্ত্রবিধি তোমার অধীন নহে। সকল শাস্ত্রে বড় দেবীর আদেশ। পাষণ্ড নাস্তিক তুমি। ঠাকুর, সময় নষ্ট হয়, যাও এবে মন্দিরের কাজে। প্রচার করিয়া দিও পথে যেতে যেতে, আমার ত্রিপুর রাজ্যে যে করিবে জীবহত্যা জীবজননীর পূজার ছলে, তারে দিব নির্বাসন দণ্ড। এই কি হইল স্থির? স্থির এই। উচ্ছন্ন উচ্ছন্ন যাও। মাগো, শুধু তুই আর আমি এ মন্দিরে। সারাদিন আর কেহ নাই, সারা দীর্ঘদিন। মাঝে মাঝে কে আমারে ডাকে যেন, তোর কাছে থেকে তবু একা মনে হয়। জয় সিংহ, তুমি বুঝি একা? তাই দেখিয়াছি, কাঙাল যে তাহারও কাঙাল তুমি। যে তোমার সব নিতে পারে, তারে তুমি খুঁজিতেছ যেন। এত দয়া তো পাইনি কোথাও, যাহাতে আপনার দৈন্য আর মনে নাহি পড়ে। যথার্থ যে দাতা আপনি নামিয়া আসে দান রূপে দরিদ্রের পানে ভূমিতলে। যেমন আকাশ হতে বৃষ্টি রূপে মেঘ নেমে আসে মরুভূমে, দেবী নেমে আসে মানবী হইয়া, যারে ভালোবাসি তার মুখে। দরিদ্র ও দাতা, দেবতা মানব সমান হইয়া যায়। ওই আসিছেন মোর গুরুদেব। আমি তবে সরে যাই অন্তরালে, ব্রাহ্মণেরই বড় ভয় করি। কি কঠিন তীব্র দৃষ্টি, কঠিন ললাট, পাষাণ সোপান যেন দেবী মন্দিরে। গুরুদেব, যাও যাও। আনিয়াছি জল। থাক, রেখে দাও জল। বসন। কে চাহে বসো? অপরাধ করেছি কি? আবার কে নিয়েছে অপরাধ? তব ঘোর কলি এসেছে ঘনায়। বৎস, আজ করিয়াছি রুক্ষ আচরণ তোমা পরে, চিত্ত বড় ক্ষুব্ধ মোর। কি হয়েছে প্রভু? কি হয়েছে? সুধা অপমানিত ত্রিপুরেশ্বরী, এই মুখে কেমনে বলিব কি হয়েছে? কে করেছে অপমান? গোবিন্দ মাণিক্য। গোবিন্দ মাণিক্য? প্রভু, কারে অপমান? কারে? তুমি আমি, সর্বশাস্ত্র সর্বদেশ সর্বকাল সর্বদেশকাল অধিষ্ঠাত্রী মহাকালী, সকলের করে অপমান। ক্ষুদ্র সিংহাসনে বসি মার পূজা বলি নিষেধিল স্পর্ধা ভরে। গোবিন্দ মাণিক্য? হ্যাঁ গো হ্যাঁ, তোমার রাজা গোবিন্দ মাণিক্য, তোমার সকল শ্রেষ্ঠ, তোমার প্রাণীর অধীশ্বর। পালন করিল এত যত্নে স্নেহে তোরে, শিশুকাল হতে আমাছে প্রিয়তর আজ তোর কাছে গোবিন্দ মাণিক্য। কি কথা শুনিনু? মায়ের পূজার বলি নিষেধ করেছে রাজা, এ আদেশ কে মানিবে? না মানলে নির্বাসন। মাতৃপূজাহীন রাজ্য হতে নির্বাসন দণ্ড নহে। এ প্রাণ থাকিতে অসম্পূর্ণ নাহি রবে জননীর পূজা। মন্দিরের দুয়ার হইতে রানীর পূজার বলে ফিরায় দিয়েছে। এক দেহে কত মুন্ড আছে তার, কে সে দূরদৃষ্ট? মহারাজ, শুনিতেছ? মার দ্বার হতে আমার পূজার বলি ফিরায় দিয়েছে। জানি তা। জানো তুমি? নিষেধ করনি তবু? জ্ঞাতসারে মহিষীর অপমান। তারে ক্ষমা করো প্রিয়ে। দয়ার শরীর তব,
দণ্ড দিব? বলো করে, কে সে অপরাধী? দেবী, আমি অপরাধ আর কিছু নয়, তোমারে দিয়েছি ব্যথা, এই অপরাধ। কি বলেছ মহারাজ? আজ হতে দেবতার নামে জীবরক্তপাত আমার ত্রিপুর রাজ্যে হয়েছে নিষেধ। কাহার নিষেধ? মা জননী। কে শুনেছে? আমি। তুমি? মহারাজ, শুনে হাসি আসে। রাজোদ্যানে এসেছে ভুবনেশ্বরী জানাইতে আবেদন। এসো না মহিষী, জননী আপনি এসে সন্তানের প্রাণে বেদনা জানাইয়াছেন, আবেদন নয়। এ কথা রেখে দাও মহারাজ। মন্দিরের বাহিরে তোমার রাজ্য, যেথা তব আজ্ঞা নাহি চলে সেথা আজ্ঞা নাহি দিও। মার আজ্ঞা, মোর আজ্ঞা নয়। ঠাকুর, ঠাকুর আমার পূজা ফিরায় দিয়েছে মাতৃদ্বার হতে। মহারানী, মার পূজা ফিরে গেছে, নহে সে তোমার। হুঞ্ছবৃত্ত দরিদ্রের ভিক্ষালব্ধ পূজা রাজেন্দ্রনী তোমার পূজার চেয়ে ন্যূন নহে। কিন্তু কিন্তু এই বড় সর্বনাশ, মার পূজা ফিরে গেছে। এই বড় সর্বনাশ রাজদল্প ক্রমে স্ফীত হয়ে করিতেছে অতিক্রম পৃথিবীর রাজত্বের সীমা। বসিয়াছে দেবতার দ্বার রোধ করি। কি হবে ঠাকুর? রক্ষা করো, রক্ষা করো প্রভু। আমি রক্ষা করিব তোমারে, যে প্রবল রাজা স্বর্গে মত্তে প্রচারিছে আপদ শাসন, তুমি তার রানী। দেব ব্রাহ্মণের যিনি ঠিক শতবার, ঠিক লক্ষবার, মিথ্যা ব্রহ্মালম্বর, এই ছিড়িবে বাবার পইতে। কি করো, কি করো দে? রাখো, রাখো, দয়া করো নির্দোষীরে। ফিরায় দে ব্রাহ্মণের অধিকার। দিব, দিব। যাও প্রভু, পূজা করো মন্দিরেতে গিয়ে। হবে না গো পূজার ব্যাঘাত। যে আদেশ রাজধীশ্বরী, দেবতা কৃতার্থ হলো তোমারই আদেশ বলে। ফিরে পেল পুনঃ ব্রাহ্মণ আপন তেজ, ধন্য তোমারই। আসিছে রানীর পূজা। জয় সিংহ, শীঘ্র পূজার আয়োজন করো। চলে যাও হেতা হতে, নিয়ে যাও বলি। রঘুপতি, শোনো নাই আদেশ আমার? শুনি নাই। তবে তুমি এ রাজ্যের নহ। নহি আমি, আমি আছি যেথা, সেটা এলে রাজদণ্ড খসে যায় রাজহস্ত হতে, মুকুট ধুলায় পরে লুচে। এই কে আছিস রে? আন মার পূজা। চুপ কর, কোথায় আছে সেনাপতি? ডেকে আন। হায় রঘুপতি, অবশেষে সৈন্য দিয়ে ঘিরিতে হইল ধর্ম। লজ্জা হয় ডাকিতে সৈনিক দল। বাহুবল দুর্বলতা করায় সরল। কাল রাত্রে স্বপন দিয়েছে দেবী, রাজভাতা নক্ষত্ররায় হবে রাজা। হ্যাঁ, তবে তবে রাজ রক্ত চান দেবী। ঘরে আছে গোবিন্দ মাণিক্য, হ্যাঁ, তারই রক্ত চাই। স্থির হয়ে থাকো জয় সিংহ, ও না চঞ্চল, বুঝেছ কি? সুন্দর গোপনে তাহারে বধ করে আনিবে নক্ষত্ররায়, তপ্ত রাজ রক্ত দেবীর চরণে। এ কি শুনিলাম? দয়াময়ী মা তো, এ কি কথা? তোর আজ্ঞা, ভাই দিয়ে ভাতৃহত্যা, বিশ্বের জননী। গুরুদেব, হেন আজ্ঞা মাতৃ আজ্ঞা বলে করিলে প্রচার। আর কি উপায় আছে বলো? উপায়? কিসের উপায় প্রভু? হ্যাঁ, ঠিক। জননী, তোমার হস্তে খড়গ নাই, রোষে তব বজ্রডল নাহি চণ্ডী। তব ইচ্ছা উপায় খুঁজিছে, খুঁড়িছে সুরঙ্গ পথ চোরের মতন রসাতলগামী। এ কি পাপ! পাপ পুণ্য তুমি কি বা জানো? শিখেছি তোমারই কাছে। তবে এসো বৎস, আর এক শিক্ষা দিই। পাপ পুণ্য কিছু নাই। কেই বা ভ্রাতা, কে বা আত্মপর, কে বলিল হত্যাকাণ্ড পাপ। এই জগৎ মহা হত্যাশালা।
জানো নাকি প্রত্যেক পলকপাতে লক্ষ কোটি প্রাণী চির আঁখি মুদিতেছে? সে কাহার খেলা? থামো থামো থামো, মায়াবিনী পিশাচিনী, মাতৃহীনে সংসারে এসেছিস তুই মার ছদ্মবেশ ধরে রক্তপান লোভে। হায়, প্রেম মিথ্যা, স্নেহ মিথ্যা, দয়া মিথ্যা, মিথ্যা আর সব সত্য শুধু অনাদি অনন্ত হিংসা। ওই দেখো হাসিতেছে মা আমার, স্নেহ পরিহাস বসে। বটে তুই রাক্ষসী পাষাণী বটে, মা আমার রক্ত পেয়াসিনী, নিবি মা আমার রক্ত, ঘুচাবি সন্তান জন্মে জন্মের তরে, দিব ছুরি বুকে। কিন্তু রাজ রক্ত, ছি ছি, ভক্তি বিপাসিতা মাতা, তারে বলো রক্ত বিপাসিনী। বন্ধ হোক বলিদান তবে। হোক বন্ধ। হোক বন্ধ, হোক বন্ধ। না না গুরুদেব, তুমি জানো ভালো মন্দ। প্রভু ক্ষমা করো, ক্ষমা করো দাসে, ক্ষমা করো স্পর্ধা মূঢ়তার, ক্ষমা করো নিতান্ত বেদনা বসে উদ্ভ্রান্ত প্রলাপ। বলো প্রভু, সত্যই কি রাজ রক্ত চান মহাদেবী? হায় বৎস হায়, অবশেষে অবিশ্বাস মোর প্রতি। অবিশ্বাস কভু নহে, তোমারই ছাড়িলে বিশ্বাস আমার দাঁড়াবে কোথায়? রাজ রক্ত আমি আনিব, দিব না ঘটিতে ভাতৃহত্যা। দেবতার আজ্ঞা পাপ নহে। পুণ্য তবে আমি সে করিব অর্জন। সত্য করে বলি বৎস তবে, তোরে আমি ভালোবাসি প্রাণের অধিক। পালিয়াছি শিশুকাল হতে তোরে মায়ের অধিক স্নেহে, তোরে আমি নারিব হারাতে। মোর স্নেহে ঘটিতে দিব না পাপ, অভিশাপ আনিব না এ স্নেহের পরে। জয় সিংহ, কোথা জয় সিংহ? কেহ নাই এই মন্দিরে, তুমি কে দাঁড়ায় আছো হতা অচল মূরতি? কোনো কথা না বলিয়া হরিতেছ জগতের সার ধন যত। জয় সিংহ, এই পাষাণী কোন সুখ দেয়, কোন কথা বলে তোমার কাছে, কোন চিন্তা করে তোমা তরে? প্রাণের গোপন পাত্রে কোন সান্ত্বনার সুধা চিররাত্রি দিন রেখে দেয় করিয়া সঞ্চিত? পরিচিত উপবাসী কার রুদ্ধ দ্বারে আছো বসে? কে রে তুই এ মন্দিরে? আমি ভিখারিনী, জয় সিংহ কোথা? দূর হ এখান হতে মায়াবিনী। জয় সিংহে চাহিষ্কারিতে দেবীর নিকট হতে, ওরে উপদেবী। আমা হতে দেবীর কি ভয়? আমি ভয় করি তারে, পাছে মোর সব করে গ্রাস। রক্ত নহে ফুল আনিয়াছি মহাদেবী, ভক্তি শুধু, হিংসা নহে, বিভীষিকা নহে। এই জগতে দুর্বলেরা বড় অসহায় মা জননী, বাহুবল বড়ই নিষ্ঠুর, স্বার্থ বড় ক্রূর, লোভ বড় নিদারুণ, অজ্ঞান একান্ত অন্ধ, গর্ব চলে যায় অকাতরে ক্ষুদ্রে দলিয়া পদতলে। হেথা স্নেহ প্রেম অতি ঘৃণ বৃত্তে থাকে, পলকে খসিয়া পড়ে স্বার্থের পরশে। বল চণ্ডী, সত্যই কি রাজ রক্ত চাই? এই বেলা বল, বল নিজ মুখে, বল মানব ভাষায়, বল শীঘ্র। সত্যই কি রাজ রক্ত চাই? জয়। তবে মহারাজ, নাম লহ ইষ্ট দেবতার, কাল তব নিকটে এসেছে। কি হয়েছে জয়সিংহ? শুনিলে না নিজ কর্ণে? দেবীরে সুধানু, সত্যই কি রাজ রক্ত চাই? দেবী নিজে কহিলেন চাই। দেবী নহে জয়সিংহ, কহিলেন রঘুপতি অন্তরাল হতে।
পরিচিত স্বর। কহিলেন রঘুপতি অন্তরাল হতে? নহে নহে, আর নহে, কেবলই সংশয় হতে সংশয়ের মাঝে নামিতে পারিনে আর। সকল শুনেছি আমি, সব পণ্ড হলো। কি করিলি ওরে অকৃতজ্ঞ? দণ্ড দাও প্রভু। সব ভেঙে দিলি, ব্রহ্ম সব ফিরাইলি অর্ধ পথ হতে, লঙ্ঘিলি গুরুর বাক্য, ব্যর্থ করে দিলি দেবীর আদেশ, আপন বুদ্ধিরে করিলি সকল হতে বড়, আজন্মের স্নেহ ঋণ শুধিলি এমনি করে। দণ্ড দাও পিতা। কোন দণ্ড দিব? প্রাণ দণ্ড। নহে নহে, তার চেয়ে গুরুদণ্ড চাই। স্পর্শ কর দেবীর চরণ। করিনু পরশ। বল তবে, আমি এনে দেব রাজ রক্ত শ্রাবণের শেষ রাত্রে দেবীর চরণে। আমি এনে দিব রাজ রক্ত শ্রাবণের শেষ রাত্রে দেবীর চরণে। দেবী আছো, আছো তুমি, দেবী থাকো তুমি। এ অসীম রজনীর সর্বপ্রান্ত শেষে যদি থাকো কণা মাত্র হয়ে, সেথা হতে ক্ষীণতম স্বরে সাড়া দাও। বল মোরে বৎস আছি। নাই নাই নাই, দেবী নাই। অপর্ণা, আবার এসেছিস তারালের মন্দির বাহিরে? তবু তুই অনুক্ষণ ঘুরিয়া বেড়াস আশেপাশে, সুখের দুরাশা সম দরিদ্রের মনে। অপর্ণা বালিকা, দেবী নাই। জয় সিংহ, তবে চলে এসো এই মন্দির ছেড়ে। যাব যাব, তাই যাব, ছেড়ে চলে যাব। হায় রে অপর্ণা, তাই যেতে হবে। অপর্ণা, এমন কিছু বল, ওই মধু কণ্ঠে তোর, ওই মধু আখি রেখে মোর মুখ পানে, এই জনহীন স্তব্ধ রজনীতে, এই বিশ্ব জগতের নিদ্রা মাঝে। বল রে অপর্ণা, যা শুনিলে মনে হবে চারিদিকে আর কিছু নাই, শুধু ভালোবাসা ভাসিতেছে পূর্ণিমার সুপ্ত রাত্রে রজনীগন্ধার গন্ধ সম। হায় জয় সিংহ, বলিতে পারি না কিছু, বুঝি মনে আছে কত কথা। তবে আরো আরো কাছে আয়, মন হতে মনে যাক কথা। এ কি করিতেছি আমি? অপর্ণা, অপর্ণা, চলে যা মন্দির ছেড়ে, গুরুর আদেশ। জয় সিংহ, হইও না নিষ্ঠুর, বার বার ফিরায় না। কি সহেছি অন্তর্যামী জানে। বুদ্ধিহীন ব্যথিত এই ক্ষুদ্র নারী হিয়া, ক্ষমা করো এরে। এই বেলা চলে এসো জয় সিংহ, এসো, মোরাই মন্দির ছেড়ে চলে যাই। রক্ষা করো অপর্ণা, করুণা করো, দয়া করে মোরে ফেলে চলে যাও। শতবার সহিয়াছি, আজ কেন আর নাহি সহে, আজ কেন ভেঙে পড়ে প্রাণ। এতদিনে আজ বুঝি জাগিয়াছে দেবী, ওই রসহুঙ্কার অভিশাপ থাকে নগরের পর দিয়া, খেয়ে চলিয়াছ দেবীর রূপিণী। ওই বুঝি তোর প্রলয় সঙ্গিনীগণ, দারুণ ক্ষুদায় প্রাণ বলে নাড়া দেয় বিশ্ব মহাতরু। আজ মিটাইব তোর দীর্ঘ উপবাস, ভক্তির সংসারে ফেলি এতদিন ছিলি কোথা দেবী? তোর খর্ব তুই না তুলিলে আমরা কি পারি? আজ কি আনন্দ তোর চণ্ডী মূর্তি দেখে। ওই পদধ্বনি শুনি জয়সিংহ বলে, জয়সিংহ, রাজরক্ত কই? আছে আছে, ছাড়ো মোরে, নিজে আমি করি নিবেদন। রাজ রক্ত চাই তোর, দয়াময়ী জগৎ পালিনী মাতা, নইলে কিছুতে তোর মিটেবে না তৃষা। আমি রাজপুত, পূর্ব পিতামহ ছিল রাজা,
এখনো রাজত্ব করে মোর মাতামহ বংশ। রাজ রক্ত আছে দেহে, এই রক্ত দিব, এই যেন শেষ রক্ত হয় মাতা, এই রক্তে শেষ মিটে যেন অনন্ত বিভাসাকর রক্ত তৃষাতুরা। জয় সিংহ, জয় সিংহ, হৃদয় নিষ্ঠুর, হে কি সর্বনাশ করলি রে। ওরে জয় সিংহ, মোর একমাত্র প্রাণ, প্রাণাধি, জীবন মন্থন করা ধন। জয় সিংহ, বৎস মোর, হে গুরু বৎসল, ফিরে আয়, ফিরে আয়, তোরে ছাড়া আর কিছু নাহি চাহি। অহংকার, অভিমান, দেবতা ব্রাহ্মণ সব জাগ, তুই আয়। পাগল করিবে মোরে জয় সিংহ, কথা জয় সিংহ। আয় অমৃতময়ী, ডাক তোর সুধা কণ্ঠে, ডাক ব্যাঘ্র স্বরে, ডাক প্রাণপণে, ডাক জয় সিংহে। তুই তারে নিয়ে যা আপনার কাছে, আমি নাহি চাহি। ফিরে দে, ফিরে দে। জয় জয় মহাদেবী। এ কি, দেবী কই? দেবী নাই। ফিরাও দেবীরে গুরুদেব, এনে নাও তারে, রোষ শান্তি করিব তাহার, আনিয়াছি মার পূজা। কোথাও সে নাই, ঊর্ধ্বে নাই, নিম্নে নাই, কোথাও সে নাই, কোথাও সে ছিল না কখনো। প্রভু, এইখানে ছিল নাকি দেবী? পূর্ণ রক্ত পান করে সে মহারাক্ষসী ফেটে মরে গেছে। গুরুদেব, বোধিও না মোরে, সত্য করে বলো আর বার, দেবী, দেবী নাই, নাই, দেবী নাই, নাই, দেবী নাই, তবে কে রয়েছে? কেহ নাই, কিছু নাই। নিয়ে যা, নিয়ে যা পূজা, ওরে ফিরে যা, ফিরে যা। বল শীঘ্র, কোন পথে গেছে মহারাজ? এ কি, দেবী কই? দেবী নাই। এ কি, রক্তধারা? জয় সিংহ, জয় সিংহ। জয় সিংহ, এই শেষ পূর্ণ রক্ত এ পাপ মন্দিরে জয় সিংহ নিবাইছে নিজ রক্ত দিয়া হিংসার রক্ত শিখা। ধন্য, ধন্য জয় সিংহ। এ পূজার পুষ্পাঞ্জলি শোভিল তোমারে। মহারাজ, প্রিয়তমে, আজ দেবী নাই, তুমি মোর একমাত্র রয়েছো দেবতা। গেছে পাপ, দেবী আজ এসেছে ফিরিয়া আমার দেবীর মাঝে। নমস্কার। নমস্কার। আমি প্রেসিডেন্টকে একটা ধন্যবাদ দিতে চাই। প্রেসিডেন্টের উদ্যোগ না থাকলে পরে জিষ্ণু